ओम नमो भगवते वासुदेवाय नमो नमो। एकादश स्कंद चतुर्थ अध्याय। निमि उवाच बोरन्ति निमि पुण्यदेहा जोगमोहिनी विष्णुमाया किरूपे संसार प्रचोरे प्राणिता केमन्ते निस्तरे ताहा जानिते मोर इच्छा कहि पुराओ मनोवांछा गोविंद कथा सुधापान शुणी सन्तोष नहे मन विष्णु मायारे मोहि भ्रमे जन्म मरण पथश्रमे से तापे तापी तुम देह अमृत पान मते दियो हरि कथने मते रख तापुणी बोले अंतरिक्ष अंतरिक्षवाच शुण राजन सुच्छ जेता ए विष्णु मायार व्यवस्था के जानी पारे ता संसारे शुण कहिबा किछि तोरे अनादि पुरुष अनंत जेमते सचिले जगत निर्लेप प्रभु भगवान मायार परम कारण संसार क्रीड़ा इच्छा करी भावे ईश्वर रूप धरी ईश्वर तेजे अंतराल तक्षणे उपजिला काल काल शरीर आत्मा जात से नहे विष्णु मायाग्रस्त आत्मा समीपे आश्रय करी जीव पूजे माया धरी से जीव ईश्वर आयत त्रिगुण मायारे जंत्रित से माया पूर्ण मोहदादी जगत कारण प्रसिद्धि से माया जीव कुनाई ईश्वर से भक्ष्य पाई तेसने जल बिंब जले रूप प्रकाशे वायु बली से रूपे विराट पुरुष ईश्वर मायारे प्रवेश ताहार मध्य आत्मा रूपे जीव भ्रमयी माया कल्पे जीव विषय भोगर्थे नाना प्रपंच ए जगते जे उच्च नीच देहधारी ए पंच महाभूति करी सृष्टि करई भगवान से माया प्रकाशे प्रधान जीवर भोगा भोग पाई दोष इंद्रिय मन होई प्रवेश करे तार मध्य विविध विषय सधि बसई जीवर समीपे निर्लेप निरंजन रूपे जीव को भुंजाई भुंजाई अंतरे साक्षी रूप थाई जीव मणई मोर देह जेणु पोषई माया मोह करे कराए सर्वकर्म जे वेद विधि निज धर्म संगनु होई कर्म फले नलिनी दल जह्ने जले जीव ईश्वर दोष होई इंद्रिय अर्थे भोग पाई देहरे करे अहंकार बोलोई सर्व कर्म मोर एणु से कर्मर अधीने पड़ई शरीर बंधने बोलोई करुअछि मोहि मत हूँ कर्ता भिन्न नाही देह बंधने होई भ्रम करई नाना मते कर्म भव बंधने ही मते भ्रमई दुख सुख पथे
দেহ বীজগ কর্ম ঘেনি ভিন্ন লভই নানা জনি অশেষ দেহ কর্ম ভুঞ্জে দুর্গম দুঃখ সুখ বুঝে যাবত মায়া নহে হত তাবত সুখ দুঃখগ্রস্ত অভব সংকটে হি মতে ভ্রমই দুঃখ সুখ পথে ଆଉ ଏ ବିଷ୍ଣୁ ମାୟାର ବିଧାନ ଶୁଣ ହେ ବିଦେହ ରାଜନ ଯେ ନିରାକାର ଆଦି କନ୍ଦ ନିର୍ଗୁଣ ନିତ୍ୟ ସୁଖାନନ୍ଦ ଅନାଦି ନିଧନ ସେ ହରି ସୃଷ୍ଟି ପ୍ରଳୟ ଅଧିକାରୀ ସେ ସୃଷ୍ଟି ତାର ଦେହ ଗତେ ପ୍ରବେଶ ହେବ ଯେତେ ଚିନ୍ତେ ଏ ସୃଷ୍ଟି ତାର ଦେହ ଗତେ ପ୍ରବେଶ ହେବା ଯେବେ ଚିନ୍ତେ ପ୍ରଳୟ କାଳେ ତେଜ ରାଶି ବେগে ବ୍ରହ୍ମାଣ୍ଡ ମଧ୍ୟେ ପଶି সতেবর সদেব মতে জল নবর সে জগতে দ্বাদশ সূর্য শূন্যে রহে ইনি ভুবন তেজে দহে অনন্ত মুখু অগ্নিজাত দহই পাতাল সমস্ত দহনন্তি মেঘমালে মিলন্তি গগন মণ্ডলী সমর্ত নাম শিবহন্তি সতেব রস বরসন্তি ধারা বরসে ঘরবায়ে প্রমাণ হস্তি শুণ্ড প্রায় জল বহুলে সৃষ্টি নাশ তা দেখি বিরাট পুরুষ তক্ষণে তেজি ত্রিভুবন ব্রহ্ম শরীরে হইলীন ভূত বিকারে পঞ্চগুণ ত্রিগুণ অহংকার পূর্ণ মহত দেহে বিশ্রাময়ী প্রলয় নপারই সহি সে পুনি মায়া অবসানে প্রকৃতি তহি হইলিনে প্রকৃতি প্রলয়র ত্রাসে মিলে পরম আত্মা পাশে এ মায়া জগত মোহিনী খেলই জীব আত্মা ঘেনি এ বিষ্ণু মায়ার কারণ সৃষ্টি পালন সংহরণ এ মন্ত অন্তরিক্ষবাণী জনক বলে তাহা শুনি রাজা উবাচ দুর্বোধ ঈশ্বরর মায়া মূঢ় কে মন্তে জানে তাহা সে মায়া নিস্তরি কে মন্তে উপায় থিলে কহ মতে প্রবুদ্ধ বাচ প্রবুদ্ধ বলে শুণ রায় কহিবা তহির উপায় দুঃখ বিনাশী সুখ পাই অখণ্ড ভোগ ভঞ্জীবই এমন্ত চিত্তি গৃহবাসে কর্ম করই ফল আসে কামিনী সঙ্গে করে ভাব কেবল দুঃখ মাত্র লাভ মরণ পথ হেতু ধন তার অর্চনে নিত্য মন অনেক দুঃখে তা সঞ্চয়ী নিশি দিবসে মন দেই নিরতে হৃদয় নির্দয় এণুটি ধন দুঃখময় দুঃখে সঞ্চিত যেতে ধন সে নুহে সুখে প্রয়োজন পশু তনয় দ্বারা দাস এ সর্ব বিজুড়ি প্রকাশ এ হাঙ্ক স্নেহে বন্দী হই পোষই দুঃখ ভার বহি সে পুଣି যান্তি সে ঝাপথে শোক সন্তাপ দেই চিত্তে
ଏହାଙ୍କ ସଙ୍ଗ ଫଳ ଏହି ଏ ଭାବ ମୂଢ଼ ନ ଜାଣଇ ଉଭୟ ଲୋକ କରି ନାଶ ଏହି କାରଣେ ଗୃହବାସ ଭୁଞ୍ଜଇ ନିଜ କର୍ମ ଫଳ ସେ ପୁଣି ନୁହଇ ନିଶ୍ଚଳ ଗୃହୀ ସ୍ୱଭାବେ ପୁଣ୍ୟ କରି ସ୍ୱର୍ଗେ ବସଇ ଦେହ ଧରି କ୍ରମେ ସେ ଭୋଗ କ୍ଷୀଣ ହୋଇ କର୍ମ ସରିଲେ ଭୋଗ କାହିଁ ପୁଣି ପଡ଼ଇ ଘର ତମେ ଗତ আগত পথশ্রমে এ কথা বুঝি গুরু পাদে আশ্রয় করিব অপ্রমাদে উত্তম গুরু আশ্রয় করি তাঙ্ক বচন শিরে ধরি যে গুরু জানে বেদ তত্ত্ব নির্গুণ আত্মজ্ঞানে রত সমদরসি নিষ্ঠাপর তপকোষণ সহে ধীর নিরতে থাই পরহিতে ঈশ্বর মায়া জানি চিতে এমন্ত গুরু পাদ ভজি হিংসা কপট দূরে তেজি সেবা করিব দৃঢ় চিত্তে যে গুরু শিষ্য ভাব মতে এণে প্রসন্ন নারায়ণ করন্তি আত্মজ্ঞান দান প্রথমে বিষয় সঙ্গী প্রেম ফুলক তনু ভঙ্গী মন নথিব অন্য সঙ্গে চিত্ত নিবেশী গুরু অঙ্গে সাধু সঙ্গতে থিব নিত্যে জন্তুଙ୍କୁ দয়া হৃদগতে নিরতে প্রেম মিত্র ভাব এ আদি যতনে সাধিব শৌচ তপ দয়া গুণ মৌন বেদ অধ্যয়ন অহিংসা সুখ দুঃখে সম যে ব্রহ্মচর্য আদি কর্ম এ আদি ধর্ম মান যেতে শিক্ষা করিব যথ চিত্তে জগত বিষ্ণু ভাবে চাহি উদাস মতে দেহ বহি নির্লেপে সর্বসঙ্গে থিব স্বভাব কর্ম হি করিব গৃহ আরম্ভি গৃহী বেড়ে ন বসি রহিব নিরোলে কর্মে ঈশ্বর যাহা দেব সন্তোষে উদর পশিব পরম শাস্ত্র ভাগবত অভ্যাস করুথিব নিত্য অন্য শাস্ত্রর গুণ দোষ মুখে ন করিব প্রকাশ মন বচন জেনে দমি সে শাস্ত্রে হেউথিব শ্রমী সত্য কহিব নিত্যে তুণ্ডে কেবে হে নথিব পাষাণ্ডে কৃষ্ণর জন্ম কর্ম গুণ নিরতে পঠন শ্রবণ দেহ স্বভাবে করি কর্ম বেদ বচনে কুল ধর্ম সকল কৃষ্ণে সমর্পিব নিষ্কাম চিত্তে নিত্যে থিব স্বধর্ম তপ জপদান যে আত্মপ্রিয় বস্তু মান যে দ্বারা সুত গৃহ প্রাণ কৃষ্ণে করিব সমর্পণ সর্বসম্পদ কৃষ্ণে দেই উদাস মতে দেহ বহি যত্ন করিব দৃঢ় চিত্তে কৃষ্ণ সন্তোষ ভাব মতে গুরু বচন শিরে ধরি সুসাধু সন্থ সেবা করি সেবিব জঙ্গম স্থাবরে পুଣି মহাত্মা সাধনরে কৃষ্ণর কথা অন্য অন্যে
নিরতি শ্রবণ কীর্তনে সেবা করিব বিষ্ণু জনে পবিত্র বিনয় বচনে কৃষ্ণ চরিত সাধু জনে স্মরণ শ্রবণ প্রসন্নে নির্মল কৃষ্ণ চরিত যে নামে জগত পবিত্র আনন্দে দুঃখ ছাড়ি মনে গোষ্ঠী করিব বিষ্ণু জনে দিন বঞ্চিব ভক্তি সধে বিষ্ণু ভকত জনমধ্যে কণ্ঠ কুণ্ঠিত জড়মতি পুলক দেহ রমপন্তি চিত্তে গোবিন্দ নাম স্মরে রোদন করে উচ্চস্বরে ক্ষণে হসই ক্ষণে নাচে ঘর গর্জন করে উচ্চে ক্ষণকে গায়ে গুণগাথা কহই অলৌকিক কথা ক্ষণকে কৃষ্ণ গুণ গুণে চক্ষু বুজয়ী হই তুনি এ ভাগবত ধর্ম দীক্ষা গুরু বচনে পাই শিক্ষা নিশ্চল চিত্তে কৃষ্ণ পাদে ভক্তি লোভে অপ্রমাদে সে নারায়ণ পরায়ণ এমন্তে অবিদ্যা হরণ এভাবে শুনি কৃষ্ণ রস রাজন হই মনে তোষ আনন্দে শিরে কর দেই বলই মুনি গণ চাহি রাজা উবাচ অনাদি প্রভু নারায়ণ সংসার পরম কারণ এক অনেক রূপ ধরি সংসার খেলে নর হরি তুম্ভে যে মতে দয়াবহ সে নারায়ণ রূপ কহ দেখি রাজার সাধু কোণ পিপলায়ন বলে শুণ পিপলায়ন বাচ সে নারায়ণ অন্য চিহ্ন কে মুখে কহিতে রাজন সে মায়া সংসার কারণ সৃষ্টি পালন সংহরণ স্বয়ং হেতু যে বলাই সে নারায়ণ জান তুহি স্বপ্ন জাগ্রত সুসুপ্তিরে কিয় বা সমাধি কাଳରେ বাহ্যন্তরে যে অছই তাহাকু ব্রহ্ম বলি কহি দেহ ইন্দ্রিয় পঞ্চ প্রাণ যে অবান্তর কারণ যাহার আশ্রয় জিয়ন্তি যেনে বিষয়ে সঞ্চরন্তি তাঙ্কু পরম আত্মা জানি অপরে শুণ রূপমণি ব্রহ্মাণ্ড কোটি কোটি মাত্রে ঘটন করে নিজ গাত্রে ভূত ভবিষ্য বর্তমানে যাহার শক্তি অনুমানে সম্পূর্ণে সর্বজীবে বসে কাহারি সঙ্গে সে নমিশে মনোবচন যার দেহে বসিন পারন্তি উপায়ে নয়ন যাহান দেখই ইন্দ্রিয় গণে ভেদ কাহি জীবর মন বুদ্ধি প্রাণ যাহার তহু হন্তি জান সে কাহু পারিব তা চিন্তি অনেক দূরে সে রহন্তি অগ্নি কণিকা বায়ু বলে যেনে উড়ন্তি অন্তরালে পবনে দশ দিকে যান্তি পুଣି অনলে নমিশন্তি কোটি ব্রহ্মাণ্ড ଏହି মতে যাহার দেহু হতি নিত্যে হেমন্ত মহিমা যাহার তাকু কে করিব গোচর শবদ ব্রহ্ম থাই দূরে সে পুଣି বেদ অনুসারে
নানা প্রপঞ্চ এ জগতে, বিধি নিষেধ হবে নিপথে, জগত ভ্রমাই ভ্রমই, সে তাকু তত্ত্বে ন জানই। প্রথমে এক ব্রহ্ম থিলা, দ্বিতীয় প্রকৃতি হইলা, প্রকৃতি তহু সূত্র জাত, তাহাকু বলি মহতত্ত্ব। তাহার তহু অহংকার, যে জীব আত্মার আধার, তার সমীপে জীবজাত, সে জীব কর্মর আয়ত্ত। ইন্দ্রিয় অর্থ দেবগণ, ফলে সর্বনারায়ণ। তু যেবে বলু ব্রহ্ম এক, সে পুনি প্রকাশে অনেক। একই আত্মা নর হরি, মায়ারে নানা শক্তি ধরি, খেলই নানা রূপ ধরি, খেলই নানা রূপ ধরি। স্থূল সূক্ষ্মরে মদ হরি, ক্রীড়ার অন্তে সর্বনাশে, কি রূপে রহে অবশেষে। কিম্পানু হই ব্রহ্মবোধ, আগম নিগমে প্রসিদ্ধ। এমন্তে করু যেবে মনে, শুণ কহিবা সাবধানে। নিত্য নির্গুণ নারায়ণ, সে নহে আদি অবসান। যাহার ক্ষয় বৃদ্ধি নাহি, অল্প বহুত নুহই। যে নিত্য এক রূপে থাই, আধি উপাধি যার নাহি। নিত্য আনন্দময়ী সাক্ষী, যাহাকু চিত্তে মাত্র লক্ষ্মী। মনর কল্পনা জগত, এনু সে দিশে নানা মত। কীট পতঙ্গ তরু তৃণে, বসই শরীর প্রমাণে। সমে বসই সর্পদেহে, স্থূল নয়নে ভেদ নহে। এরূপে ব্রহ্ম পরিমাণে, যাহা নয়নে দেখি শুনি। মন গোচরে করি যেবে, সত্য নুহন্তি এ সমস্তে। এণু এ আত্মা নির্বিকার, উপাধি গুণে সে বিকার। আধি উপাধি যেবে যাই, সে নিত্যে করূপ হই। নিত্য আনন্দময় সাক্ষী, সুষুপ্তি বোধে মাত্র লক্ষ্মী। হেমন্ত রূপ নারায়ণ, তু বিচারু এসন। পুণ সংসার কিম্পা হই, মায়া সংস্কার যেণু থাই। সে মায়া নাশ যাই জেনে, শুণ কহিবা এক মনে। সে নারায়ণ পদ্মপাদ, হরই বিষয় বিষাদ। সকল ছাড়ি সে চরণ, যে ভোজে একত্ব করিণ। সে পাদ যারে দয়া করে, ভক্তি জন্মই তাহু ধরে। ঘর কলুষ হেড়ে নাশে, নির্মল হৃদয় প্রকাশে। দর্পণে রবি বিম্ব জেনে, ব্রহ্ম প্রকাশ তার মনে। হেমন্ত রূপ নারায়ণ, তু এবে শুদ্ধ মনে শুণ।